আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মোমোস কিচেন। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে চুলায় বেকারির মতো পারফেক্ট ভ্যানিলা পাউন্ড কেক তৈরি। আমরা দোকান থেকে চড়া দামে এই কেক কিনে খাই, তাই আজ থেকে বাসাতেই কোনো প্রকার ঝামেলা ছাড়াই স্বাস্থ্যসম্মত ভ্যানিলা পাউন্ড কেক তৈরি করে নিতে পারেন। বিকেলের নাস্তায়, অতিথি আপ্যায়নে, এমনকি বাচ্চাদের টিফিনেও এই কেকটি দিতে পারেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকের রেসিপির জন্য এখানে আমি একটি মিক্সিং বল নিয়ে নিলাম আর এর উপরে একটি স্ট্রেনার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ বেকিং সোডা, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিলাম আর একটি স্প্যাটুলার সাহায্যে আমি শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটি ব্লেন্ডারের জার নিয়ে এর মধ্যে নিয়ে নিলাম 3টি রুম টেম্পারেচারে থাকা ডিম, দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন আমি এই উপকরণগুলোকে একটি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়ে কেকের ব্যাটারটা তৈরি করে নিলাম। এখন আমি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো অল্প অল্প দিয়ে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তবে একসাথে এই উপকরণগুলো মেশাতে যাবেন না, তাহলে দলা পেকে যেতে পারে। আমি অল্প অল্প করে শুকনো উপকরণটা মিশিয়ে নিলাম। এখন আমার কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। একটি 8 ইঞ্চি মোল্ড নিয়ে এর মধ্যে আমি কাগজ বিছিয়ে রেখেছিলাম। এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে নিলাম আর এ পর্যায়ে চলে আসলাম চুলায়। 5 মিনিট আগে একটি প্যানকে আমি প্রিহিট করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম একটি কাগজ, আর কাগজের উপরে একটি স্ট্রেনার বসিয়ে এর মধ্যে আমি কেকের মোল্ডটিকে বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর ঢাকনার ছিদ্রটাকেও বন্ধ করে দিলাম। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। প্রায় 40 মিনিট সময় আমি কেকটিকে বেক করে নিলাম। এখন আমি একটি স্টিকের সাহায্যে চেক করে দেখলাম কেকটি সম্পূর্ণ হয়ে গেছে। আর আমি এর ভেতরে যে একটি কাগজ বিছিয়ে দিয়েছিলাম, এর জন্য সুন্দর একটি কালার চলে এসেছে। আর আমি এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি, এতে করে কেকটি অনেক বেশি সফট হবে। কেকটিকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটি নাইফের সাহায্যে সব দিক থেকে ছাড়িয়ে নিলাম। কেকটিকে এখন মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখুন কেকের নিচের অংশটাও কত সুন্দর হয়েছে, আর এর নিচের অংশের কাগজটাকেও আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কেকটিকে কেটে দেখাচ্ছি। কেকটি অসম্ভব রকমের সুন্দর হয়েছে, যা আপনারা দেখেই বুঝে গেছেন। এখন আমি এক পিস কেকে তুলে দেখাচ্ছি। দেখুন এর ভেতরটা কতটা মসৃণ হয়েছে। কেকের পিসটিকে আমি ভেঙে দেখাচ্ছি। এর ভেতরটা একদম তুলতুলে নরম হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের বেকারির মতো পারফেক্ট ভ্যানিলা পাউন্ড কেক। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।